স্যুপ শিশুর শরীরে বিভিন্ন পুষ্টির চাহিদা পূরণ করে থাকে। শীতকালে শিশুদের সর্দি কাশি জ্বরের মতো সমস্যা লেগেই থাকে। তখন শিশুর মুখে রুচি আনতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বিভিন্ন ভিটামিনস ও অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ টমেটো স্যুপ অতুলনীয়। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব 1 বছর বয়সী শিশুর টমেটো স্যুপের রেসিপি। বেঙ্গলি বেবি ফুডে আপনাদের সকলকে ওয়েলকাম। আশা করছি আপনার শিশু এবং আপনি দুজনেই ভালো আছেন, সুস্থ আছেন। টমেটো স্যুপ বানানোর জন্য আমার লাগছে 3টে টমেটো, খুব সামান্য পরিমাণ জিরে, 2 কোয়া রসুন, একটা ছোট আদার টুকরো, স্বাদ অনুসারে নুন, স্বাদ অনুসারে চিনি, খুব সামান্য গোলমরিচের গুঁড়ো, আর লাগবে বাটার। প্রথমেই আমি টমেটোটা পরিষ্কার করে ধুয়ে ছোট টুকরো করে কেটে নিচ্ছি। টমেটোতে রয়েছে ভিটামিন এ, যা শিশুর দৃষ্টিশক্তি বাড়ায়। এর মধ্যে থাকা প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট শিশুর মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। এর মধ্যে থাকা ভিটামিন কে শিশুর হাড়ের গঠনে ভূমিকা রাখে। টমেটোর সাথে আদা রসুনটাকেও খুব মিহি করে কুচি করে নিয়েছি। গ্যাসে একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 গ্লাস জল। এই জলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটোর টুকরোগুলো। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হতে দেব। 8-10 মিনিট পর ঢাকনা খুলে চেক করে নিচ্ছি টমেটো সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখুন, টমেটো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন এই সেদ্ধ করা টমেটোটা একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। যদি আপনারা গরম অবস্থায় পেস্ট করেন সেক্ষেত্রে খুব সাবধানে এটাকে পেস্ট করে নেবেন। দেখুন, পেস্টটা দেখতে ঠিক এই রকম হবে। এখন একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নিচ্ছি, যাতে এর মধ্যে যদি কোনো খোসা বা দানা থেকে থাকে সেটা আলাদা হয়ে যাবে। গ্যাসে একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/2 চামচ বাটার। বাটারটা একটু গলে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ জিরে। জিরেটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব খুব মিহি করে কুচি করে রাখা খুব সামান্য রসুন, খুব সামান্য আদা কুচি দিয়ে দুটোকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। শীতকালে শিশু যদি সর্দি কাশির মতো সমস্যায় ভোগে তাহলে রসুন শিশুর শরীরকে গরম রাখতে সাহায্য করে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পিউরিটা। এখন নেড়ে চেড়ে নিয়ে খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। স্যুপটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে নুন, সামান্য চিনি, সামান্য গোলমরিচের গুঁড়ো। এখন এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। 5 থেকে 7 মিনিট এটাকে ফুটতে দেব। পাঁচ থেকে 7 মিনিট পর এই রকম ঘনত্বের হয়েছে। আপনার শিশু যেরকম ঘনত্বের স্যুপ পছন্দ করে সেরকম ঘনত্বের আপনি রাখবেন। দেখুন, তৈরি হয়ে গেল হেলদি এবং টেস্টি টমেটো স্যুপ, যেটা বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।